এ হচ্ছে অফ, এ অন, আবার অফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MTA টিভির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে শক মোটর বা ইঞ্জিন স্টপ মোটর। তো এটা হচ্ছে যে ব্যাটারিতে ডাইরেক্ট যে আর্থিংটা লাগবে ওইটা, আর আপনার হচ্ছে যে হলুদ, কালোর মধ্যে হলুদ যেটা, ওটা হচ্ছে যে মেইন লাইন, ডাইরেক্ট মেইন লাইন। আর একটা এই লাইন করার জন্য 5 পিনের কন্ট্রোলার লাগবে বা রিলে লাগবে। তো যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ইনশাল্লাহ সব ধরনের ভিডিও আপনারা দেখে শিখে নিতে পারবেন। তো এটা হচ্ছে যে দুইটা অফ অন, অফ অনের 87 নাম্বার যেটা, এগুলো হচ্ছে অফ অনের। তো অফ অনের যেটা এটা, আর এটা হচ্ছে যে যে লাইন পাস করবে, অফ অনের লাইনটা যে দুটার মধ্যে দিয়ে পাস করে দিবে 27-এর মধ্যে। এগুলো এটা হচ্ছে যে মোটর থেকে যে লাইনটা আসছে ওটা দিয়ে দুইটা লাইন থেকে পাস হবে। আমাদের বাংলাদেশে অনেকেই এটা জানে না। তো এটা আমি ডাইরেক্ট ব্যাটারিতে লাগাবো, আর্থিং ব্যাটারি থেকে ডাইরেক্ট লাগাবো। তো আমাদের একটা রিলির দরকার আছে 5 পিনের, এই রিলিটা আমি লাগাবো। রিলিটার লাইন আপনারা পুরো ভিডিওটা টেনে না দেখে ফুলভাবে দেখেন, ইনশাল্লাহ এটা শিখে নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আমি ধাপে ধাপে বুঝিয়ে দেব, আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো এটা হচ্ছে যে ব্যাটারির মেন লাইন যেটা বলছি ওইটা। তো আমি মেন লাইনটা লাগাইতেছি, মেন লাইনটা লাগানো শেষ হলে তারপর আমাদের আর 3টা পিন আছে, 3টা পিনের কাজ আছে, এবং কি আর একটা রিলি লাগবে। তো আমরা ট্যাপ করে নিতেছি যেন শর্টকাট না খায়। তো আমাদের 87 নাম্বার 2 পিন, 87A 87 বা 87A 87, দুইটা পিনের মধ্যে আমরা ক্লিপ লাগাই, লাইনগুলো চেক করতেছি লাইন ঠিক আছে নাকি। এটা দিলে অন হচ্ছে, এটা অফ, এটা এটা দিয়ে অফ। 87A বা 87। তো এটা হচ্ছে যে 98 30। এগুলো আমরা স্টেপ বাই স্টেপ, এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি নাম্বার দিয়ে সংক্ষিপ্ত করার জন্য লাগাইছি। তো 86 87A 87, তারপরে হচ্ছে ব্যাটারির প্লাস ব্যাটারির মাইনাস। যারা না বুঝবেন কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো আমরা 5 পিনের কন্ট্রোলার, ওইখানে নাম্বার আছে 78 79, সব নাম্বার আছে, নাম্বার অনুযায়ী লাগাবেন। তার চেয়ে বেলা আপনাদের আরও সংক্ষেপ হয়, যে কোনো রিলির মধ্যে যে দুটো কন্ট্যাক্ট হবে ওটাতে একটা আর্থিং একটা মেন লাগবে, আর 3টা পিন থাকবে 5 পিনের কন্ট্রোলার। যে দুইটাতে লাইন থাকবে ওই দুটো হবে যে বন্ধর, আরেকটা হবে অন করলে যে লাইন যাবে পাস হবে ওইটাই। তো আমরা লাগাতেছি, আপনারা দেখুন। তো আমরা 30 নাম্বারটা লাগাইলাম, মানে আপনার যেগুলো কন্ট্যাক্ট করবে আর্থিং মেন ওই দুটো লাগালাম। একটা হচ্ছে ইঞ্জিন সুইচের লাইন লাগবে, তারপরে আমরা লাগালাম 87A, তারপরে 87 নাম্বার। মানে এগুলাতে যে দুইটা 5 পিনের কন্ট্রোলার 2 পিনের ডাইরেক্ট লাইন যেটা থাকে ওইটা লাগবে। আর 30 নম্বর যেটা হচ্ছে, 30 নম্বর যেটা হচ্ছে ওটা হচ্ছে যে আপনার যেখানে মেন লাইনটা দুই দিকে পাস করবে ওই জায়গায় লাগবে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সবাই দেখবেন মনোযোগ সহকারে, ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। শক মোটর বা ইঞ্জিন স্টপ মোটর, ইঞ্জিন স্টপ করার জন্য যে মোটর, ওই মোটরটা তো আমরা লাগালাম। লাগানোর পর এখন আমি কন্ট্যাক্ট করে আপনাদেরকে দেখাবো, ইনশাল্লাহ থাকুন চ্যানেলের সাথে। তো এটা যেটা বাকি আছে এটা হচ্ছে ইঞ্জিন সুইচের লাইন, রিলিতে লাগানো হয়েছে। আমরা এখন
যে ইঞ্জিন সুইচের লাইনটা একসাথ করে দিতেছি, যেটাতে মেন লাইন ওটা একসাথ করে দিতেছি। মানে এখানে তো আর ইঞ্জিন সুইচের লাইন না, ব্যাটারির যে লাইনটা ওটাতে একসাথ করতেছি। দেখতেছেন খেলতেছে, অফ হতে এখন অন, এখন ইঞ্জিন অন, এখন এটা সাইডা দিলে অফ হয়ে যাবে। তো এটা হচ্ছে ইঞ্জিন সুইচের লাইন, আসছে ইঞ্জিন সুইচ, এখন অন অফ, ব্যাস। এভাবে যারা আরও নতুন ভিডিও পেতে চান আপনারা আমাকে উৎসাহিত করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে পাশে থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে